অনেক অনেক উপরে পাহাড়ের মাঝে এক রত্নের মতো লুকিয়ে ছিল এক লেক। তার জল ঝিলিক ঝিলিক করত। সূর্যের আলোয় লেকের জল যেন হিরে ঝিকমিক করত। চারপাশে ছিল বিশাল বিশাল গাছ। তারা এনো লেকটিকে পাহারা দিত। প্রতি বছর এখানে এক জাদুকর ঘটনা ঘটত। ছোট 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 পরীরা এই লেকে আসতো। তারা চাঁদ থেকে উড়ে আসতো, স্নান করতে এবং খেলা করতে। পরীরা দেখতে খুব সুন্দর ছিল। তাদের ডানা সূর্যের আলোয় ঝিকমিক করত। তারা যেন রামধনুর মতো দেখাত। তারা গান এবং নাচ করতে খুব ভালোবাসত। লেকের কাছে এক রাখাল থাকত। সে তার ভেড়ার ওয়াতনন্নিত। সে ছিল খুব ভালো এবং নম্র ভাবের। সে ছিল খুব কাকি। একদিন সে পরীদের দেখতে পেল। আমি একটা গাছের আড়ালে লুকিয়ে তাদের খেলা দেখছিলাম। আমি মুগ্ধ হয়ে গেছিলাম। একটা ছোট পরী তার নজরে পড়ল। সে ছিল সবার, কিন্তু সে ছিল সবচেয়ে সুন্দর। তার ডানা যেন তারার মতো ঝিকমিক করছিল। তার হাসি যেন গানের মতো শোনাচ্ছিল। রাখালটি মুগ্ধ হয়ে গেল। স্নানের আগে পরীরা সবসময় তাদের ডানা গাছে রেখে আসত। রাখালটি এটা জানত। তার একটা পরিকল্পনা ছিল। আমি ছোট পরীর সাথে কথা বলতে চাই, তার হাসি কাছে থেকে শুনতে চাই। তাই সে পরীর ডানা নিয়ে নিল। বাকি পরীরা গাছের কাছে ফিরে আসলো। তারা তাদের ডানা পরে উড়ে গেল, কিন্তু ছোট পরী তার ডানা খুঁজে পেল না। আমি ভয় পেয়ে গেলাম। আমি একেবারে একা। রাখালটি লুকানো থেকে বেরিয়ে আসলো। সে পরীকে তার ডানা দেখালো। আয়, আমি তোমাকে ডানা ফিরিয়ে দেব, কিন্তু তার আগে আমি তোমার সাথে কথা বলতে চাই। আমার নাম শেপনেম। আমি আমার ভেড়ারি অতন্নি। এবং তার উপর সে তার বাউসি বের করলো। সে একটি মন খারাপ করা সুর বাজাতে লাগলো। এ সুরে এনো তার কাকিত্বের কথা বলছিল। আমি শুনছিলাম। তার জন্য আমার হৃদয়ে কষ্ট হচ্ছিল। রাখালটি পরীর ডানা নিরাপদে রাখলো। সে কথা দিল সে খুব শীঘ্রই ডানা ফিরিয়ে দেবে। প্রতিদিন সে লেকের ধারে পরীর সাথে দেখা করত। তারা গল্প করত এবং হাসাহাসি করত। আমি কথা দিচ্ছি, আমি খুব শীঘ্রই তোমার ডানা ফিরিয়ে দেব। রাখালটি বাঁশি বাজাতো আর পরী নাচত। রাখালটি আর এক কাকি ছিল না। ছোট পরীটি তার জীবনে সুরের আলো এনেছিল। সে প্রতিদিন পরীটিকে দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করত। তুমি আমার জীবনে অনেক আনন্দ এনেছো। ছোট পরীটি ও রাখালটির সাথে সময় কাটাতে খুব আনন্দ পেত। রাখালটি ছিল খুব ভালো এবং নম্রভাবের। সে পরীটিকে হাসাতো। পরীটি চাঁদে ফিরে আসার কথা ভুলে গিয়েছিল। আমি আগে কখনো এত খুশি ছিলাম না। একদিন কিছু গ্রামবাসী লেকের ধারে আসলো। তারা রাখালটিকে পরীর সাথে দেখতে পেল। তারা অবাক হয়ে গেল। তারা আগে কখনো এত জাদুকর কিছু দেখেনি। ওই দেখো, ওটা কি একটা পরী। ছোট পরীটি ভয় পেয়ে গেল, কিন্তু রাখালটি তাকে সুরক্ষা দিল। সে গ্রামবাসীদের বলল এ পরীটি তার বন্ধু। সে আমার বন্ধু, দয়া করে ভয় পাবেন না। গ্রামবাসীরা রাখালটির সঙ্গীত শুনল। তারা পরীটিকে নাচে দেখল। তারা বুঝতে পারল এ পরীটি একটি ভালো প্রাণী। সে দেখতে খুব সুন্দর। আর দেখো, সে কি সুন্দর নাচছে। তারা বিস্মিত হয়ে দাঁড়িয়েছিল, রাখাল এবং পরীকে কথা বলতে এবং হাসাহাসি করতে দেখছিল। তারা একসাথে খুব খুশি বলে মনে হচ্ছে। বাহ, ঠিকই তো। এটা একটা স্বপ্নের মতো। গ্রামবাসীরা গ্রামে ফিরে গেল। তারা সবাইকে পরীর কথা বলল। তারা বলল এ পরীটি এক আশীর্বাদ। তারা বলল এ রাখালটি প্রকৃত ভালোবাসা খুঁজে পেয়েছে। গ্রামের বয়োজ্যেষ্ঠরা বসলেন। তারা রাখালটির সাথে কথা বলার সিদ্ধান্ত নিলেন। তারা চাইতেন ছোট্ট পরীটি তাদের কাছেই থাকুক। তারা চাইতেন পরীটি খুশি থাকুক। বয়োজ্যেষ্ঠরা রাখালটির কাছে গেলেন। তারা একটি প্রস্তাব দিলেন। তারা রাখালটিকে পরীটিকে বিয়ে করার জন্য বললেন। তারা কথা দিলেন তারা পরীতির ওয়াতন নেবেন। তারা বললেন পরীতি আমাদের গ্রামে জাদু নিয়ে আসবে। রাখালটি খুব খুশি হলো। তুমি কি আমাকে বিয়ে করবে? ওয়া, আমি করব। আমি তোমাকে এবং তোমার সঙ্গীতকে ভালোবেসে ফেলেছি। সারা গ্রাম আনন্দে ভরে গেল।
তারা একটি ভব্য বিবাহের জন্য প্রস্তুতি নিতে লাগলো। তারা ফুল দিয়ে সারা গ্রাম সাজিয়ে তুলল। তারা রাখাল এবং পরীর জন্য নতুন পোশাক বানালো। বিবাহের দিন এলো। ছোট্ট পরীটি দেখতে অপূর্ব লাগছিল। সে একটি ছাদের আলোর পোশাক পরেছিল। রাখালটিও দেখতে খুব সুন্দর লাগছিল। তারা যখন বিবাহ মণ্ডপে আসছিল, তখন রাখালটি বাঁশি বাজাচ্ছিল। সারা গ্রাম বিবাহ যোজনে যোগ দিয়েছিল। তারা নবদম্পতিকে আশীর্বাদ করল। তারা সারা রাত নাচ গান করল। কিন্তু এখন আমার সঙ্গীত আলাদা। এখন আর একাকিত্বের সুর বাজে না। এখন শুধুই আনন্দের সুর, ভালোবাসার সুর, কৃতজ্ঞতার সুর। ছোট পরীটি রাখালটির সাথে নাচছিল। সে খুব খুশি ছিল। সে একটি ঘর খুঁজে পেয়েছে, ভালোবাসা খুঁজে পেয়েছে। রাখাল এবং পরী গ্রামে খুব সুখে থাকতে লাগলো। পরীটি তাদের জীবনে জাদু নিয়ে এসেছিল। রাখালটি তার জীবনে সঙ্গীত নিয়ে এসেছিল। তারা সুখে শান্তিতে তাদের জীবন যাপন করতে লাগলো।